কেউ মরার পর তার প্রশংসা করা আর জেনে বুঝে কারো মনে আঘাত দিয়ে তার কাছে ক্ষমা চাওয়া দুটোই মূল্যহীন। যা পেয়েছো, যতটুকু পেয়েছো, তা যদি অল্প মনে হয় তাহলে সারা পৃথিবী পেলেও তোমার দুঃখের শেষ হবে না। ছোটবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম, আর এখন কলম ব্যবহার করি, কারণ ছোটবেলার ভুলগুলো সংশোধনযোগ্য, কিন্তু বড় হওয়ার পর করা ভুলগুলো নয়। জীবন সেটা নয় যেটা আমাদের ভাবায়, জীবন সেটা যেটা আমরা কল্পনাও করি না কিন্তু আমাদের সাথে ঘটে যায়। প্রস্তুত হওয়ার জন্য অপেক্ষা করতে থাকলে আমাদের সারা জীবনটাই অপেক্ষা করে কাটাতে হবে। যার বিচার আদালত করতে পারে না তার বিচার সময় করে দেয়, আর সময় যখন বিচার করে দেয় তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন হয় না। মানুষ বিপদে সান্ত্বনা দেয়, সঙ্গ দেয় না। কারো মন ভেঙো না, কারণ তোমার কাছেও মন আছে। জীবনে কত মানুষই প্রিয় হয়, কিন্তু কিছু মানুষের প্রতি আজীবন মায়া থেকে যায়। বাহিরটা অনেক পরিপাটি, ভেতরটা হচ্ছে ক্ষয়। এভাবেই চলতে থাকুক ভালো থাকার অভিনয়। বয়স তো বাড়ে মাতৃ গর্ভে থাকাকালীন, বাইরে আসার পর তো প্রতিদিন একটু একটু করে আয়ু কমতে থাকে। প্রেম নিকটের হোক বা দূরত্বের, যদি বিশ্বাস আর ভরসা থাকে তবে সে প্রেম সারা জীবনের সম্পদ হয়ে যায়। জীবনে ধাক্কা খাওয়াটা খুব জরুরি। ধাক্কা না খেলে জীবনে শক্ত হওয়া যায় না। মনে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার হয়, কারণ সূচে তো সেই সুতোই প্রবেশ করে যেই সুতোতে কোনো গিঁট থাকে না। ভালো যদি বাসতেই হয় নিঃস্বার্থভাবে ভালোবাসো, স্বার্থ নিয়ে নয়। সম্মান যদি করতেই হয় তাহলে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। দান যদি করতেই হয় তাহলে অসহায়কে করো, দেখানোর জন্য নয়। বিশ্বাস যদি রাখতেই হয় তাহলে নিজের ওপর রাখো, অন্যের ওপর নয়। বিয়ে যদি করতেই হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। যত তাড়াতাড়ি মানুষ ঘনিষ্ঠ হয় তার থেকে বেশি তাড়াতাড়ি তাদের দূরত্ব বাড়ে। আমরা অপরের দোষ ধরতে গিয়ে নিজেদের গুণগুলো হারাতে থাকি। কাউকে ভুলে যাওয়া কঠিন কিছু নয়, কিন্তু কাউকে চিনতে পারা সত্যিই খুব কঠিন। খালি পকেটে প্রেম হলেও সংসার হয় না। কাউকে অযথা ভুল বুঝে নিজের মধ্যে, নিজের মনের ভিতর ঘৃণা সৃষ্টি করবেন না। অন্তত একবার যাচাই করে দেখবেন সে কি সত্যিই ভুল করেছে কিনা, অন্যথায় আপনি অনেক বেশি আফসোস করবেন। যখন আমাদের কাছে কিছুই থাকে না আমরা তখনই জীবনের মানে বুঝতে পারি। একমাত্র কারোর অনুপস্থিতিতেই আমরা তার গুরুত্ব অনুভব করতে পারি।